আফগানিস্তানের রাজধানী কাবুলে হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ জোড়া বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবারের এই হামলায় ১৩ মার্কিন সেনাসহ অন্তত ৯০ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে ১৫০ শতাধিক মানুষ। হতাহতদের মধ্যে বেসামরিক আফগান নারী ও শিশুও রয়েছে। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে পশ্চিমা দেশগুলো বিমানবন্দরে আত্মঘাতী হামলার আশঙ্কা রয়েছে জানানোর কয়েক ঘন্টার মধ্যেই এই হামলার ঘটনা ঘটে। আহতদের মধ্যে মার্কিন নাগরিকও রয়েছে। হামলার দায় স্বীকার করেছে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট আইএস। এই হামলার দায় স্বীকার করে আইএস বিবৃতি দিয়েছে বলে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়। বিবৃতিতে আইএস বলেছে, তাদের একজন আত্মঘাতী বোমা হামলাকারী যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সঙ্গে থাকা অনুবাদক এবং সহযোগীদের লক্ষ্য করে বিস্ফোরণটি ঘটিয়েছে। হামলার কয়েক ঘন্টার মাথায় হোয়াইট হাউস থেকে বক্তব্য দেন বাইডেন। এ সময় তিনি বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন। যারা এই হামলা চালিয়েছে এবং যারা আমেরিকার ক্ষতি করতে চায় তাদের আমরা ক্ষমা করব না। আমরা ভুলব না, আমরা তোমাদের ধরব। এই হামলার জন্য দায়ীদের মূল্য দিতে হবে। কাবুল বিমানবন্দরের কাছে হামলা মার্কিন নাগরিক এবং আফগান নাগরিকদের আফগানিস্তান থেকে সরিয়ে নেওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্রের মিশনকে থামাতে পারবে না। আমরা সন্ত্রাসীদের কারণে পিছপা হব না। আমরা আমাদের সময় মতো জবাব দেব। অন্যদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে তালেবান। তালেবান বলছে এটা সন্ত্রাসবাদী হামলা, বিদেশি সেনা উপস্থিতির কারণে এই হামলা হয়েছে। আমরা আর এমন হামলা চাই না। সারা বিশ্বের উচিত এই হামলার নিন্দা জানানো। Darbawiya